আজকে শুরুতে নিয়েছিলাম কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। এটা পুরো ভাজা ভাজা করেছিলাম। আমার কচুরলতি এত পছন্দ সব সময়ের জন্য যে এখানে অনেকগুলো কচুরলতি দিয়ে ভাত খেয়েছি। এরপর নিয়েছি ইলিশ মাছ ভুনা একেবারে লাল লাল করে, অনেকগুলো পেঁয়াজ হলুদ মরিচ দিয়ে। এখানে আমি ইলিশ মাছে আর কিছুই দেই না, পেঁয়াজ হলুদ মরিচ ছাড়া, কারণ আমার মনে হয় তাতে ইলিশ মাছের টেস্ট পাল্টে যায় একেবারে। আর এটা খেতে অনেক মজা।